Subscribe channel please. ঝিলমিল বনে ঝিঁঝি নামে এক পোকা বাস করত। তার সুরের জাদুতে সারা বন মেতে থাকত। কিন্তু সেই বনেই ছিল এক মস্ত রাগী ভাল্লুক, যার দিনের বেশিরভাগ সময় ঘুমিয়েই কাটত। একদিন দুপুরের ঘটনা। ভাল্লুকটা তার গুহায় ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু ঝি ঝি পোকাটার একটানা সুর তার কানে আসছিল। ঘুমের ব্যাঘাত হওয়ায় ভাল্লুকটা প্রচণ্ড রেগে গেল। সে গর্জন করে উঠল, এই বিরক্তিকর শব্দটা কোত্থেকে আসছে? রাগী ভাল্লুকটা গুহা থেকে বেরিয়েই ঝিঝি পোকাকে খুঁজে বের করল। সে ধমক দিয়ে বলল, এই পোকা, তোর গান এক্ষুনি বন্ধ কর, আমার ঘুম নষ্ট হচ্ছে, যা এখান থেকে। ভয়ে ঝিঝি পোকা উড়ে দূরে পালিয়ে গেল। বনটা একদম চুপচাপ হয়ে গেল। কয়েকদিন পর ভাল্লুকটা মধু খেতে গিয়ে থাপাস সে পড়ে গেল শিকারীদের পাতা এক গভীর গর্তে। সে অনেক চেষ্টা করেও গর্ত থেকে উঠতে পারল না। সে চিৎকার করে ডাকতে লাগলো, বাঁচাও, কেউ আছো, আমাকে বাঁচাও। কিন্তু বন এত শান্ত ছিল যে তার সাহায্যের আরতি কারো কানেই পৌঁছল না। ভাল্লুকটা প্রায় আশাই ছেড়ে দিয়েছিল। ঠিক তখন দূর থেকে ঝিঁঝি পোকা ভাল্লুকের ক্ষীণ চিৎকার শুনতে পেল। সে বুঝতে পারল ভাল্লুক আজ বিপদে। সে সাথে সাথে তার সবচেয়ে জোরের আর বিশেষ সুরে গান গাইতে শুরু করল। ওটা গান ছিল না, ওটা ছিল বনের বিপদের সংকেত। সেই সংকেত শুনে বনের অন্য পশুরা ছুটে এলো। তারা সবাই মিলে দড়ি দিয়ে টেনে ভাল্লুকটাকে গর্ত থেকে তুলে আনল। ভাল্লুকটা খুব লজ্জিত হলো। সে ঝিঁঝি পোকার কাছে গিয়ে নম্রভাবে বলল, বন্ধু, আমাকে ক্ষমা করে দাও। আমি আজ বুঝতে পারলাম তোমার গান বিরক্তিকর নয়, ওটাই এই বনের প্রাণ। সেদিন থেকে ভাল্লুক আর ঝিঁঝি পোকা খুব ভালো বন্ধু হয়ে গেল, আর বনের বাতাসে আবার আগের মতোই ঝিঁঝির মিষ্টি সুর ভেসে বেড়াতে লাগলো।